ডাইজেশন ক্ষমতা থেকে শুরু করে কোনো কিছু নেই স্যার, সব দিকটা অচল হয়ে গেছে, কি বলবো। হ্যালো গাইস, বংশবন্ধু লাইফস্টাইল নিয়ে চলে এসেছে আবার একটা নতুন ভিডিও। আর নতুন ভিডিও মানেই নতুন কিছু এক্সপিরিয়েন্স, নতুন কিছু পাওয়া, নতুন কিছু চাওয়া, নতুন কিছু তথ্য। তবে এবারে আর তথ্য নয়, এবার একটা নতুন রকম ইউনিক জিনিস নিয়ে তোমাদের সবার সামনে এসে গেছি। আমি গতকাল চলে এসেছিলাম কলকাতা, নিয়ে নিয়েছিলাম একটা রুম। এখান থেকে যাব ডক্টরের কাছে। তোমরা আমার চ্যানেলে দেখেছিলে কাইরোপ্যাডিক ট্রিটমেন্টের, বডি অ্যাডজাস্টমেন্ট ট্রিটমেন্টের একটা ফার্স্ট সিটিং আমি নিয়েছিলাম, কিন্তু সেকেন্ড সিটিংটা বাকি ছিল। তাই সেকেন্ড সিটিংটা নিতে চলে এসেছি কলকাতা ফাইনালি। তো যাব ডক্টরের কাছে এবং সেকেন্ড সিটিং ওনার কাছে নেব। তবে ফার্স্ট সিটিং যার কাছে নিয়েছিলাম তার কাছে আর যাচ্ছি না। তো সেকেন্ড সিটিং নেওয়ার জন্য অলরেডি বেরিয়ে যাব। দেখতে পাচ্ছ গোপালও রেডি হচ্ছে, গোপালও আছে এবারে আমার সাথে। আর চলো যাই, এবং ডাক্তারবাবুর সাথে পুরো অ্যাপয়েন্টমেন্ট করা আছে বিকেল 5টার সময়। তো এখান থেকে বেরিয়ে বাস ধরবো, বাস ধরে সোজা হচ্ছে এখান থেকে যাব গোলপার্ক। গোলপার্কে ডক্টর এম বেরা। তো সেখানে তোমরা ভিডিওটা দেখে নাও, সাথে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও, কারণ তোমাদের লাইক আর কমেন্ট সত্যি খুব দরকার। একটা লাইক করতে, কমেন্ট করতে পয়সা লাগে না। তো গাইস, ভিডিওটা এনজয় করো। চলো আমরা ডক্টরের কাছে পৌঁছে যাই হাওড়া থেকে বাস ধরে, সাথে থাকো। হ্যাঁ, অনেক বেরিয়ে স্যার লাগছে না স্যার, ব্যথাটা তো নেই। প্রেস করলে কোনো পেন? হ্যাঁ স্যার, পেন হচ্ছে? হ্যাঁ, ওই জায়গাটা পুরো নড়নড়ে, একদম ঢিলঢিল হয়ে আছে। ওখানগুলো পেন হয়। হালকা হালকা ম্যাক্সিমাম পেনটা কোথায় হয়? ম্যাক্সিমাম পেনটা স্যার এই যে জায়গাটা সাফার করি, মানে জোরে যদি পেস বল করি এই দুটো জায়গা সাফার করি, যেহেতু এটা একটু নেমে আছে মনে হয়। আর স্যার এই জায়গাটা আমার কোনো রকম মুভমেন্ট স্যার, মানে পুরো শরীরটা স্যার কোনো ডাইজেশন ক্ষমতা থেকে শুরু করে কোনো কিছু নেই স্যার, সব দিকটা অচল হয়ে গেছে, কি বলবো আপনাকে। 30 চলছে। হ্যাঁ স্যার, ওই জায়গাটা একটা পেন আছে। এই সাইডে? হ্যাঁ হ্যাঁ, এই দুটো জায়গা। মনে হয়েছে একটা পায়ের ওপর স্যার ভরটা পড়ে শুধু। ওকে, আমার দিকে সাইড। আরো নিচে সাইড হবে। এই আমার দিকে আরো সামনে, আরো সামনে। ফোল্ড, এটা স্ট্রেট। বডি হালকা। হালকা রিল্যাক্স। এদিকে সাইড। এবার স্ট্রেট। এটা স্ট্রেট। আরো সামনে। স্ট্রেট। বডি হালকা। কোনো অসুবিধা হচ্ছে? না স্যার। মাথায় দিকে স্লাইড নিচে, স্লাইড নিচে। সব ধরনের হালকা, আরো হালকা।
সোজা হচ্ছে আরেকবার হালকা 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 বসতে হবে বসতে হবে স্লাইড পেছনে হাত দুটো মাথার পেছনে লক শুতে হবে হালকা ফোল্ড বডি আরাম হালকা সোজা উঠে সোজা হলো মানে ফেস আপ হ্যাঁ ওকে আর হচ্ছে সাইড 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 হাতটা দিয়ে বলবো না ready get out ready get out হালকা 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 ready get out হালকা বডি হালকা হালকা বসতে হবে ভেরি গুড হ্যাঁ ফেস আপ ওকে বলে যান ঠিক আছে আচ্ছা স্যার বিয়ের প্রবলেমটা দেখে নিচ্ছি ভালো লাগবে feeling much better but কোথায় পেন হচ্ছে এই যে স্যার পেন কোথাও নেই স্যার আমার মেন প্রবলেম হচ্ছে স্যার এই কোমরটা এটা এই হাঁটুটা স্যার এই ডান পাটা আমার স্যার বুঝতে পারি যে জুতো পরলে না সমানভাবে ব্যালেন্স বুঝতে হবে হাতটা আমার ঠিক নেই স্যার এই যে এই জায়গাটা না দেখুন এরকম করলে তো এই জায়গাটা বেরোয় এটাতে স্যার বেরোচ্ছে না এটা ঠান্ডা নিচ্ছি তো হ্যাঁ ঠান্ডা ঠান্ডা সেক নিচ্ছি না কিছু গরম সেকটা নিচ্ছি পেন আছে এখানে তো আছি অল্প স্বল্প এদিকে নেই আমার এটা প্রবলেম মানে এখানটাতে পুরো লক হয়ে গেছে বোঝা যাচ্ছে হালকা এটা বেরোচ্ছে না কেন স্যার আমার কথা হচ্ছে দেখুন এটা তো বেরোচ্ছে হালকা হালকা এটাও তো বেরোবে এই সময় হালকা ওটা একটা কোথাও কিছু ঢুকে বসে আছে হালকা হালকা পেন আছে এখানে হ্যাঁ অল্প বিস্তর অতিরিক্ত নয় হ্যাঁ ওই জায়গাটায় স্যার লাগছে অল্প বিস্তর না হ্যাঁ ওই জায়গাটায় স্যার অল্প বিস্তর ওখানে একটা কিছু লক নেমে গেছে দেখি নিতে কোনটাতে নিতে স্যার এটা স্যার ওয়েট এই স্যার এই প্রবলেমটা হয়ে গেছে ইনজুরি সোজা শুরু করুন কোনো পেন হচ্ছে না কোনো পেন নেই ওখানে আচ্ছা
হালকা হালকা এটা বডি প্রমিনেন্স আছে, প্রেস করলে কোনো পেন আছে? না, পেটে কখন ফিল হয়? পেন কোনো ফিল হয় না, জাস্ট স্যার নিজের পাটা বুঝতে পারি শরীরটা পুরো ডিসব্যালেন্স হচ্ছে আমার। না এটা কিছু না। কিন্তু স্যার এই নার্ভটা আমার কোথাও যেন হচ্ছে স্যার, এইখান থেকে ইয়েটা বেরিয়েছে। এটা হ্যাঁ না স্যার, এই যে এখান থেকে জিনিসটা বেরিয়েছে, এই লকটা মনে হচ্ছে একটা স্যার। না কিন্তু জয়েন্ট ঠিক আছে, জয়েন্ট ফ্রি আছে। কিন্তু স্যার আমার ডান পাশে আপনি ইয়েতে দেখতে পারেন স্যার, আমার হয়তো একটা আঙুল বড় হবে ফার্স্ট পর্যন্ত। প্রেস করলে লাগছে? না, ঠিক আছে, দেখি নিচে একবার স্কোয়াট স্কোয়াট করো, নিচে বস, নিচে নিচে। ঠিক আছে, ওটা নিতে কোনো সমস্যা নেই। কিন্তু স্যার এই পাটায় স্যার আমার জুতোর কালার ডিসকালার হয়ে যায়, মানে একটা জুতো আপনার কালার। ঠিক আছে, জয়েন্ট ফ্রি আছে, উঠে পড়ো। এদিকে চলে